আজকে মিন্ত্রা থেকে দুটো পার্সেল রিসিভ করেছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি এর মধ্যে কি কি আছে। প্রথমে ছিল এই হোয়াইট কালারের কুর্তিটা, এটাকে ছবিতে দেখে আমার কি যে ভালো লেগেছিল। আর এটার মেটেরিয়ালটাও একদম পিওর কটন মেনশন করা ছিল, কিন্তু প্রকৃতপক্ষে সেটা আসেনি। এটা রেয়ন কাপড়ের, বাদবাকি প্রিন্টটা একদম সিমিলারই ছিল ছবির মতো। দেন নিয়েছিলাম একটা ডেনিম, একটু রিল্যাক্স ফিটের ওপর। আর এই ব্র্যান্ডের সব জিন্সগুলো না ভীষণ অ্যাফোর্ডেবল হয়, এটা আন্ডার 500 পড়েছে আর এর কোয়ালিটিটাও বেশ ভালো। আর দুটোকে একসাথে আমি পরে দেখাচ্ছি। টু বি অনেস্ট, কুর্তির ফিটটা আমার খুব একটা ভালো লাগেনি, এটাকে আমি রিটার্ন করবো, মেটেরিয়ালটাও ভালো নয়। বাদ বাকি দ্য জিন্স ওয়াজ ভেরি, আর ডেনিমটার ফিটটাও বেশ ভালো এসছে। এগুলোর মধ্যে কোনোটা লিঙ্ক লাগলে কমেন্ট করো।